ওয়েলকাম টু স্কুল অফ মাইন্ড লাইট, ক্রিয়েটিং উইথ মাইন্ড লাইট। সবাইকে সাদর আমন্ত্রণ জানাই স্কুল অফ মাইন্ড লাইটের নতুন একটি টিউটোরিয়ালে। আমি মাহফুজা জামিলি। বন্ধুরা, আমরা যে অ্যান্ড্রয়েড ফোনগুলো ব্যবহার করি, এই ফোনে এমন কিছু সেটিংস থাকে যে সেটিংসগুলো সম্পর্কে আমাদের খুব একটা ধারণা থাকে না। আজ তেমনি একটি সেটিংস সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা অলরেডি আমাদের ভিডিওর টাইটেল এবং থাম্বনেলস দেখে বুঝে গেছেন আজ আপনাদেরকে আমি কোন বিষয়টি জানাবো। আজ আমরা আপনাদেরকে জানাবো ডিজিটাল ওয়েলবিং অ্যান্ড প্যারেন্টাল কন্ট্রোলস। এই সেটিংসটির মাধ্যমে আমরা যে কাজগুলো করতে পারি, আমরা আমাদের ফোন কত ঘন্টা ব্যবহার করেছি সেটি দেখতে পারি, আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনটি কতবার আনলক করেছি সেটিও আমরা এই সেটিংসের মাধ্যমে জানতে পারি। এছাড়াও আপনি যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি রেখে অন্য কোথাও যান, আপনার ফোনটা রেখে দেওয়ার আগে আপনি যদি চেক করে দেখেন যে আপনি কতবার আনলক করেছেন বা কোন কোন অ্যাপ্লিকেশন আপনি কত ঘন্টা ব্যবহার করেছেন, এরপর যদি আপনি ফোনটি রেখে কোথাও চলে যান, আপনি পরে এসে চেক করে দেখতে পাবেন যে আপনার এই ফোনটি অন্য কোনো ব্যক্তি ব্যবহার করার চেষ্টা করেছিল কি না, তারা কোনো অ্যাপ্লিকেশনে প্রবেশ করেছিল কিনা, এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমরা সব বিষয়ে একে একে জানবো, তবে তার আগে আমাদেরকে যেতে হবে ছোট্ট একটি বিরতিতে। বিরতির পর আমরা আবারও আসবো। যেতে যেতে বলে যাই, এখনও যারা আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কারেন্ট নোটিফিকেশন অল করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হলে সবার আগে আপনার নোটিফিকেশনে চলে যায়। বন্ধুরা, আমরা ফিরে এসেছি ছোট্ট একটি বিরতির পর আবারও। আজ আমি আপনাদেরকে দেখাবো আমরা ডিজিটাল ওয়েলবিং অ্যান্ড প্যারেন্টিং কন্ট্রোলস এই সেটিংসটি ব্যবহার করে আমরা কি কি কাজ করতে পারি। তো এই সেটিংসটি দেখার জন্য আমাকে প্রথমে সেটিংসে যেতে হবে। সেটিংস, আমি এখানে ট্যাপ করছি বন্ধুরা। Settings. Search, sign in, SIM, Wi-Fi, Bluetooth, connection and personalization, home screen and lock screen. Home screen and lock screen. Display and brightness. Display and brightness. Sound and light. Notification and status bar. Password and biometrics. Privacy. Security. Location. Convenience tools. Battery. Digital Welbeing and parental controls. আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত সেটিংস, ডিজিটাল Welbeing and parental controls. Digital Welbeing. Navigate up. Digital Welbeing and parental controls. Digital Welbeing and parental controls. It headings. Digital Welbeing and parental controls. More options. More option. Your digital Welbeing tools. Your digital Welbeing tools. Phone used for 1 hour, 20 minutes today. Phone use for 1 hour 20 minutes today. আমরা আজকে আমাদের ফোনটা 1 ঘন্টা 20 মিনিট ব্যবহার করেছি। Go to dashboard. Go to dashboard. 14 unlocks. আমরা 14 আনলক করেছি, অর্থাৎ 14 বার আমরা আমাদের ফোনটি আনলক করেছি। 6 notifications. 6 নোটিফিকেশন, আমাদের ফোনে 6টি নোটিফিকেশন এসেছিল। Dashboard. Ways to disconnect. Dashboard. One timer set. ড্যাশবোর্ড 1 টাইমার সেট, আমরা একটি অ্যাপ্লিকেশনে টাইম সেট করে রেখেছি বন্ধুরা। Bedtime mode off. বেড টাইম মোড অফ। Focus mode off. ফোকাস মোড অফ। Bedtime dash. More options. আমরা ড্যাশবোর্ড এখানে ট্যাপ করব বন্ধুরা। 6 notification. Ways to 14 go to dash. Go to dashboard. Go to dashboard.
Dashboard. Dashboard. More options. More option. Screen time. Screen time. 1 hour, 21 minutes today. 1 hour 21 minutes today. Bar chart. Showing phone usage data with 7 data points. Go to the previous day. Go to the previous day. আমরা এর আগের দিনে কত ঘন্টা আমাদের ফোনটা ইউজ করেছি সেটা মানে এর আগের দিনের হিস্ট্রি আমরা চাইলে দেখতে পারি। Go to the next day. Disabled. Go to the next day. Disable. Settings. Used for 18 minutes. Settings আমরা 18 minutes ব্যবহার করেছি। Set timer. সেটিংস এই অ্যাপ্লিকেশনটিতে টাইম সেট করা যায় না। তো বন্ধুরা আমি আপনাদেরকে জানিয়ে দিই যে কোন কোন অ্যাপ্লিকেশনে আমরা টাইম সেট করতে পারবো না। যে অ্যাপ্লিকেশনগুলোতে আমরা টাইম সেট করতে পারবো না, আমাদের ফোন যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, সেটিংস, প্লে স্টোর, এই অ্যাপ্লিকেশনগুলোতে আমরা টাইম সেট করে রাখতে পারবো না। YouTube. Used for 17 minutes. ইউটিউব আমরা 17 মিনিট ব্যবহার করেছি। No timer set for YouTube. ইউটিউবে আমরা কোনো টাইম সেট করিনি, তো আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা ইউটিউবে টাইম সেট আপ কীভাবে করতে পারি। আমি এখানে ট্যাপ করছি বন্ধুরা। No timer set for YouTube. নো টাইমার সেট, এই আইকনটাতে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করে আমরা টাইম সেট করে দেব। Set app timer. This app timer for YouTube will reset at midnight. 0 hours. 0 hours. 1 hour. 1 hour. 25 minutes. 25 minutes. 30 minutes. 35 minutes. আমরা 1 hour 35 minutes দিয়ে দেই। 1 hour. 1 hour replaced 0 hours. Once passing. 1 আমরা সিলেক্ট করে দিলাম। 35 minutes. 35 minutes. 35 minutes replaced 30 minutes. 30. Cancel. Okay. আমরা ওকে করে দিই বন্ধুরা। আমরা ওকে করে দিলে আমাদের এই টাইমটা সেট হবে। Dashboard. No timer set for YouTube. App timer set for 1 hour 35 minutes. 1 hour 21 minutes. আমরা ইউটিউব 1 hour 35 মিনিট এটি সিলেক্ট করে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা আমি আপনাদেরকে আরও যে বিষয়গুলো জানাতে চাই সেটি হলো আমাদের এই ইউটিউব আমরা 1 hour 35 মিনিট ব্যবহার করার পর আমাদেরকে আর ইউটিউবে প্রবেশ করতে দিবে না। আমরা যখন আমাদের হোম স্ক্রিন থেকে ইউটিউব এটাতে ট্যাপ করব তখন আমাদেরকে দেখাবে যে ইউটিউব ডিজেবল। তো এইভাবে আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা মানে বেশি ব্যবহার করে থাকেন চাইলে সেই অ্যাপ্লিকেশনগুলোতে টাইম সেট করে রাখতে পারেন। YouTube. Setting. Go to the next. Go to the brief. Chart. Show 1 hour 20. Screen time. More options. Dashboard. Navigate up. আমরা ব্যাক দিয়ে বের হয়ে আসি ড্যাশবোর্ড থেকে। Digital Welbeing. Go to 14. Unlocks. Go to dashboard. Phone used for 1 hour. 4. 6. Ways to disconnect. Dashboard. 2. Bedtime mode off. বেড টাইম মোড অফ। তো এটা আমরা দেখার চেষ্টা করি বন্ধুরা। Bedtime mode settings. Bedtime mode. Navigate up. Bedtime mode. বেড টাইম মোড অর্থাৎ যে সময়টায় আমরা ঘুমোতে যাই চাইলে আমরা সেই সময়টাতে আমরা টাইম সেট আপ করে দিতে পারি। এই সময়টাতে আমাদের ফোনে আমরা যে অ্যাপ্লিকেশনগুলো থেকে কোনো নোটিফিকেশন চাই না চাইলে সেই অ্যাপ্লিকেশনগুলো সিলেক্ট করে দিয়ে আমরা নির্দিষ্ট একটা টাইম সেট করে দিতে পারি। More options. Silence your phone and change the screen to black and white at bedtime. আমাদের এই বেড টাইম মোড যখন চালু থাকবে তখন শুধু মানে আমাদের ফোনটা যখনই কোনো নোটিফিকেশন আসবে তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই আলোগুলো দেখা যাবে। Turn on bedtime mode. Silence your phone and change the screen to black and white at bedtime. Turn on bedtime mode. Turn on bedtime mode. আমরা এটা অন করে দেই দেখি। Not ticked.
based on schedule from 8:00 p.m. 7:00 a.m. Not ticked while charging at bedtime. Between ticked. Turn off bedtime mode. Customize. Ticked. Not ticked. Based on schedule. Turn on bedtime mode. Not ticked. Based on schedule from 8:00 p.m. 7:00. Ticked. Start. End. 7. Start. 8:00 p.m. আমরা 8টার সময় আমরা স্টার্ট করে দিলাম। 8:00 p.m. Select hours. 00. Not ticked. অর্থাৎ আমাদের এই বেড টাইম মোডটা কোন সময় শেষ হবে আমরা সেই সময়টাও আমরা সেট করে দিতে পারি বন্ধুরা। আমি এখানে ট্যাপ করছি। Ticked. Not ticked. p.m. 1, 2, 3, 4, 5, 6. আমরা 6, 6 সিলেক্ট করলাম। 7, 8, 10, 11, 12. Switch to text input mode for the time. Cancel. Okay. আমরা ওকে করে দেই বন্ধুরা। Bedtime mode settings. Start. Bedtime mode. Start 6:00 a.m. End 7:00 a.m. 1 hour. Ticked. Monday. Ticked. Tuesday. এখানে নির্দিষ্ট ডেট আপনি চাইলে সিলেক্ট করে দিতে পারেন এবং চাইলে এভরিডেও আপনি সিলেক্ট করে দিতে পারেন বন্ধুরা। Ticked. Wednesday. Ticked. Thursday. Ticked. Friday. Ticked. Saturday. Ticked. Sunday. Not ticked while charging at bedtime. Between. Not ticked. Turn off bedtime mode. Customize. তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের ডিজিটাল ওয়েলবিং অ্যান্ড প্যারেন্টাল কন্ট্রোলস সেটিংসটি ব্যবহার করতে পারেন। এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আপনারা জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো, আরও কী ধরনের ভিডিও আপনারা পেতে চান স্কুল অফ মাইন্ড লাইট থেকে। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো টিউটোরিয়ালে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।